বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আরএসএ অনলাইন ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো এই কম্প্রেসরটি মেকানিক্যাল জ্যাম হয়ে গিয়েছে। কম্প্রেসরের কয়েল ঠিক আছে, এটি স্টার্ট হচ্ছে না। কেন স্টার্ট হচ্ছে না এই বিষয়টি আমরা কম্প্রেসরটি কেটে ভিতরে কি কি আছে এগুলো দেখব এবং কেন এটা স্টার্ট নিচ্ছে না এটা সমাধান করব আমরা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কম্প্রেসরটা কয়েল ঠিক আছে কিনা। একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসবেন। আমরা এখন এই মিটারটা ওহমে সেট করে নিয়েছি। আমরা এই কয়েলটা মাপছি, দেখুন ডিজিট উঠেছে এখানে 15.3 ওহম। এটার সাথে এটা ধরলে 35.3 আর এটার সাথে এটা ধরলে আসলে আমাদের 21 ওহম। তো সুতরাং আমরা দেখলাম যে কয়েল ঠিক আছে, কমন রানিং স্টার্টিং। আমরা যদি বডি ধরি, বডি শর্ট নাই। এখন এই কম্প্রেসরটি চালাবো, চালিয়ে আপনাদেরকে দেখাবো যে এটা মেকানিক্যাল জ্যাম হয়ে গিয়েছে, কম্প্রেসরটি চালু হচ্ছে না। তো মিটারের দিকে খেয়াল করবেন। আমি এখন পাওয়ার সাপ্লাই দিচ্ছি, দেখুন কম্প্রেসর হামিং করছে, 4 অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে, কিন্তু কম্প্রেসর চলছে না। ওভারলোড ট্রিপ করেছে, বন্ধ হয়ে গিয়েছে। তো সমস্যা হচ্ছে যে এটার কয়েল ঠিক কিন্তু মেকানিক্যাল জ্যাম, মানে এটা সিজ হয়ে গিয়েছে। মেকানিক্যাল জ্যামের কারণে কম্প্রেসরটা চালু হচ্ছে না। তো এটা কেন চালু হচ্ছে না, এটা কি সমস্যা হয়েছে এটা দেখার জন্য আমরা কম্প্রেসরটি কেটেছি। তো কাটার পরে আমি ঢাকনাটা দিয়ে রেখেছি যাতে ভিডিওটা শর্ট হয়। তো এখন আমি ঢাকনাটা খুলছি। কাটার পরে এভাবে খোলা হচ্ছে, দেখুন এর ভিতরে যে জিনিসগুলো রয়েছে কয়েলটা ঠিক আছে। তো মেকানিক্যাল জ্যামে থাকার কারণে কম্প্রেসরটা চলছে না। তো এই দেখেন রোটরটা আমি ঘোরাতেই পারছি না, এত শক্ত হয়ে গিয়েছে, জ্যাম হয়ে গিয়েছে। তো এটা আমি কোনোভাবে ঘোরাতে পারছি না, এত জ্যাম হয়ে গিয়েছে। এটা ঘোরানোই সম্ভব হচ্ছে না। তো এটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে আমরা এখন হচ্ছে এই কয়েলটা এখান থেকে বের করে নিয়ে আসব, দেখব যে এটা আসলে কেন এই সমস্যার সৃষ্টি হচ্ছে। তো ভিউয়ার্স, আমরা টার্মিনাল ক্লিপগুলো এখান থেকে আলাদা করে নিচ্ছি। ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে ক্লিপটা আলাদা করে নিলাম। আমাদের এই ডিসচার্জ লাইনটা আছে, এই ডিসচার্জ লাইনটা এই দিক থেকে একটু সাবধানে নিয়ে আমরা এটা এখন উঠাবো। কয়েলটা যদি আমরা বের করি, এখান থেকে আমাদের এই ডিসচার্জ লাইনটা আমরা খুলে দিব একটা রেঞ্জ দিয়ে, অ্যাডজাস্টেবল রেঞ্জ, ছোট একটা অ্যাডজাস্টেবল রেঞ্জ দিয়ে আমরা এই ক্যাপটা খুলে রাখবো যাতে পুরো কয়েলটা আমরা দেখতে পারি কেন এই রোটরটা ঘুরছে না। তো দেখুন এই ডিসচার্জটা, এই যে পাশে যে ডিসচার্জ লাইনটা আছে, এই ডিসচার্জ লাইনটা সোজা দিক দিয়ে গিয়ে এই সিলিন্ডারের হেডের সাথে সংযুক্ত। তো আমরা এখন এই ডিসচার্জ লাইনটা খুলে দেবো এখান থেকে। আমরা এটা খুলে দিলাম। ভিউয়ার্স, এই স্ক্রুটা দিয়ে এটা লাগানো ছিল। তো আমরা এটা খুলে নেওয়ার পরে কয়েলটা আমরা বের করব এখান থেকে। দেখুন এবার এই যে জাস্ট ডিসচার্জ লাইনটা এখান থেকে এদিকে গিয়েছে আউটপুটে, এই ডিসচার্জ লাইনটা এদিকে সুন্দর করে আউটপুটে চলে গিয়েছে। তো আমরা এটা টোটালটা আলাদা করে দিলাম। জাস্ট এখানে কিছু নাই, এখানে ওয়েল ছিল, আমরা ওয়েলটা বের করে নিয়েছি আগে। এদিক দিয়ে কাট করলে দেখুন, আমরা যখন এটা কাট করছি তখন এই যে সাকশন লাইন রয়েছে, তারপরে এই যে এখানে লাইনটা রয়েছে, এদিক দিয়ে ওয়েলটা বের হয়ে যাবে। তো আমরা এটা আলাদা রেখে দিলাম। আমাদের মেইন কাজ হচ্ছে এই কয়েলটা জ্যাম হয়ে, রোটরটা জ্যাম হয়ে গিয়েছে, রোটরটা জ্যাম হয়ে গেছে। কয়েল ঠিক আছে, রোটর জ্যাম, যার কারণে এটা চলছে না। আমরা দেখবো এটার কি হয়েছে। পুষ্ট ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন এটা দেখছিলাম যে এই রোটরটা খুলছে না, মানে রোটরটা ঘুরতেছে না, এটা জ্যাম হয়ে আছে, কোনোভাবে আমরা ঘুরাতে পারছি না। তো আমরা এটা এই রেসেট রেঞ্জ দিয়ে, সকেট সেট দিয়ে আমরা এই স্ক্রুগুলো এইভাবে খুলে নিয়েছি। তো আমরা এইভাবে প্রত্যেকটা স্ক্রু খুলে নিব। নেওয়ার পরে আমরা দেখব যে আসলে এটা কি হয়েছে, কেন এটা খুলতেছে না। তো ভিডিওটি যাতে বড় না হয় এই জন্য আমি এই স্ক্রুগুলো আগেই লুজ দিয়ে নিয়েছি, যাতে আপনাদের আমি অল্প সময়ে দেখাতে পারি। একটু দূরে নেন। এরকম 4টা বড় বড় স্ক্রু থাকে, দেখুন এগুলো দিয়ে আটকানো থাকে। সেট রেঞ্জ ব্যবহার করেছি। এখন দেখুন এটা খুলে যাবে এখান থেকে। এই
আমি পুরো কয়েলের এই যে স্টার্টার এবং যে ওয়েন্ডিং আছে এটা আলাদা করে নিলাম। আমাদের মূলত এই রোটরটা ঘোরার কথা ছিল, তো রোটরটা দেখুন ঘুরছে না। এই যে আমি একটু হাত দিয়ে ঘুরাচ্ছি, দেখুন এই যে হাত দিয়ে আমি এটা ঘুরিয়ে লুজ করে দিলাম। এই যে দেখুন এখন হাত দিয়ে ঘুরতেছে, কিন্তু আমরা যখন এটা স্টার্টারে বসাচ্ছি তখন ইলেকট্রিক্যাল ফিল্ডে এটা ঘুরতে সক্ষম হচ্ছে না। তো কেন ঘুরছে না এটাই আমরা এখন দেখতেছি, যে এখানে আসলে জ্যাম হয়ে গিয়েছিল, তো অনেকটা কিন্তু ফ্রি হয়ে গেছে, লুজ হয়ে গিয়েছে। তো আমরা এটাতে ওয়েল দিব। তো আমরা সার্বিকভাবে সব এগুলো মেনটেনেন্স করে আমরা আবার এটা এখানে বসাবো। বসানোর পরে আমরা এটা চালাতে পারবো আশা করছি। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন এই রোটরটা যে জ্যাম ছিল, দেখুন এটা আমরা ব্রাশ দিয়ে, এই ব্রাশ এবং ওয়্যার ব্রাশ এটা দিয়ে ভালো করে এটা পরিষ্কার করে নিয়েছি। তো এটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এটাকে ইজি করেছি। প্রথমে ঘুরছিল না, জ্যাম ছিল, যার কারণে আমরা পাওয়ার সাপ্লাই দেওয়ার পরেও চলছিল না। তো আমরা এটা পরিষ্কার করে নিয়েছি এবং পিস্টনটা যে ওঠানামা করছে, আসলে এই যে এখানে যে পিস্টনটা সিলিন্ডারের মধ্যে ওঠানামা করছে, এখানে আমরা একটু অয়েল দিয়ে নিয়েছি। আমরা এগুলো সবগুলো পার্ট বাই পার্ট খুলবো, খুলে এগুলো ময়লা থাকলে পরিষ্কার করব। যেহেতু আমাদের এটা ইজি হয়ে গিয়েছে, সুতরাং আর খোলার প্রয়োজন নাই। আমরা যে যে জয়েন্টগুলো রয়েছে ঘুরে এইসব জায়গাতে আমরা অয়েল দিয়ে নিচ্ছি, যাতে আরও ইজি হয় সুন্দর করে ঘুরে। ভিউয়ার্স, এরকম অয়েল দেওয়ার পরে দেখুন আরও ইজি হয়ে গিয়েছে। এখন আমরা এটা এই স্টার্টারের মধ্যে সেট করব। তো আমরা দেখি যে ডোমটা ছিল এখানে, স্টার্টারটা কীভাবে বসে। এটা মূলত এইরকম করে বসবে যেহেতু, তাহলে আমরা এটা কীভাবে বসাবো দেখিয়ে দিই। এটা থাকবে নিচের দিকে, আর এই সাকশন পোর্টটা এটা থাকবে এই পাশে, এটা এই দিকে থাকবে। তাহলে আমাদের এটা বসবে এখন এইভাবে, এই সিচুয়েশনে আমরা এটা বসিয়ে নেব। তো এটা যেন বসানোর পরে আবার ইজি ঘুরে, এটা টাইট হয়ে গেলে আবার ঘুরবে না মোটরটা। তো এটা আমরা ইজি করে নিব নাটগুলো টাইট দেওয়ার সময়। আমরা এখন এই বোল্ট এখানে বসিয়ে নিব, আমরা এটা টাইট দিয়ে নেব, আড়াআড়িভাবে সংযোগ করব, তাহলে আমাদের এটা ভালো মতো টাইট হবে। আর ভিডিওটা যাতে শর্ট হয়, বেশি বড় না হয়, এই জন্য আমি এই দুইটা স্ক্রু দিয়েই, এই দুইটা বোল্ট দিয়ে টাইট করে দিয়ে আপনাদেরকে চালিয়ে দেখাবো যে আমাদের এই জ্যামটা ছুটেছে কিনা। ভিউয়ার্স, আমরা এটা টাইট দিয়ে নিব, যাতে এই দুইটা টাইট দিয়ে আপনাদেরকে দেখাতে পারি যে মোটরটা চলছে। আমরা একবারে একটাকে বেশি টাইট দিব না, তাহলে জ্যাম হয়ে যাবে। আমরা পর্যায়ক্রমে দুইটা আনুপাতিক হারে টাইট দিব। তো টাইট হয়ে গিয়েছে, এখন এটা দেখতে পাচ্ছি আমরা লুজ, সুন্দর ঘুরতেছে। এই দুটো দিয়ে আমি চালিয়ে দেখাবো যে আসলে জ্যামটা ছুটেছে কিনা। আমি এখন এটা বসাবো। তো এটা অ্যাকচুয়ালি এখানে টার্মিনালগুলো বসাতে হবে সুন্দর করে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে এটা টার্মিনালটা বসিয়ে নিয়েছি এখানে, যাতে আমরা পাওয়ার দিতে পারি, আর রিলে ওভারলোড সেট করে নিয়েছি। এখন একটা ক্লিপ অন মিটার দিন, যাতে আমরা দেখতে পারি কারেন্ট কীরকম হচ্ছে। আর আমরা এখানে দেখব যে ডিসচার্জের প্রেশারটা ঠিকঠাক মতো, প্রেশার আমরা এখন দেখতে পারবো না, এটা সেট করার পরে আমরা প্রেশারটা দেখতে পারবো। জাস্ট আমরা এখন দেখব যে মোটরটা ঘুরছে কিনা, মেকানিক্যাল যে জ্যাম ছিল এটা ছুটছে কিনা। আমি এখানে ক্লিপ অন মিটারটা সেট করে নিলাম, আমি এটা অ্যাম্পিয়ারে সেট করে দিলাম, যাতে বোঝা যায় কত কারেন্ট নিচ্ছে। ভিউয়ার্স, দেখুন আমি এখন সুইচ অন করব। সুইচ অন করার সাথে 2 অ্যাম্পিয়ার কারেন্ট দিয়ে দূরে দেখান, দূর থেকে দুইটা দেখান। 0.6 অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করছে, আর রোটরটা কিন্তু ঘুরছে, একটু খেয়াল করেন, রোটরটা ঘুরছে, সাউন্ড হচ্ছে।
কম্প্রেসরের যে আমাদের মেকানিক্যাল জ্যামটা ছিল, এই জ্যামটা আমরা পরিষ্কার করে আবার সেট করলাম। এখন কম্প্রেসর রানিং চলছে। তো আমরা পরবর্তীতে এটা সম্পূর্ণ ফিটিং করে আমরা আবার ব্যবহার করতে পারবো। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে মেকানিক্যাল জ্যাম থাকার কারণে কম্প্রেসর বেশি কারেন্ট নেয় কেন এবং এটা কিভাবে রিপেয়ার করা যাবে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে এরকম টেকনিক্যাল আরও ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ সবাইকে।